আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক এগেইন। তো আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে কিছুদিন আগে পানিতে পড়ছিল। তো এরপরও কাস্টমার এটাকে ওয়াশ করেন নাই এবং কাউকে দেখান নাই এই মোবাইলটা। তো গত ২ দিন ধরে সাডেনলি ওনার মোবাইলের যে বাটনগুলো এগুলো এলোমেলো কাজ করতেছিল এবং অটোমেটিক্যালি হেডফোনের যে চিহ্নটা ওটা উঠেছিল, যার কারণে উনি কারো সাথে কথা বললে সে কথাটা উনি শুনতে পাইতেন না এবং যার সাথে বলতেন তিনিও শুনতে পাইতেন না। তো এই মোবাইলটা খোলার পরে ওয়াশ করার পরে সাডেনলি মোবাইলটা ডেড হয়ে যায়। তো এই জিনিসটা হচ্ছে যে কি, এগুলো খুবই সেনসিটিভ। তো এই বিষয়টা আসলে সবার মাথায় রাখা উচিত। আসলে দেখুন, কাস্টমার কিন্তু মোবাইলটা আনছিল জাস্ট ওয়াশ করার জন্য, অথচ এটা কোনো কারণ ছাড়াই ডেড হয়ে গেছে। সো পরবর্তীতে আমি এটাকে সিপিইউ রিবোলিং করি এবং সিপিইউ রিবোলিংয়ের মাধ্যমে এই মোবাইলটাকে আমি সচল করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আর বাটনগুলো এলোমেলো কাজ করতেছে না এবং মোবাইলটা সুন্দরভাবে রানিং হচ্ছে।